ইকো পার্কে কুমির গাইস, ভাবতে পারছো তোমরা ইকো পার্কে কুমির? তো গাইস পোস্টার অলরেডি চলে এসেছে, তোমরা দেখো এখানে এই জায়গাটা লেপার্ডের জন্য হবে। নাও দেখো তোমরা এবারে পুরো লাল চোখ ওর। হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু অ্যানাদার ভিডিও অফ ritibonyvlogs। সো গাইস আজকে আমরা তোমাদের একটা চিড়িয়াখানা দেখাবো, আর সেই চিড়িয়াখানাটার ব্যাপারে তোমরা কিছুই জানো না, কারণ এই চিড়িয়াখানাটা নতুন হয়েছে। চিড়িয়াখানা ঠিক বলবো না, কারণ এখানে অনেক কিছু রয়েছে, আর এটা রয়েছে ইকো পার্কের 6th গেটে, মানে 6 নম্বর গেটে। তাই তো ঠিক বলছি তো? একদম। তো পুরো ব্লগটা দেখো, আজকে অনেক নতুন নতুন ইনফরমেশন তোমরা পাবে, আর ভিডিওটা অন্যান্য ভিডিওর মতো ইন্টারেস্টিং হতে চলেছে। তোমরা চ্যানেলটাকে যদি না সাবস্ক্রাইব করে থাকো, সাবস্ক্রাইব করে নাও, কারণ লেটেস্ট আপডেটগুলো তোমরা এই চ্যানেলেই পাবে। তো দেখতে থাকো, আমরা এখন যাবো, গিয়ে এক্সপ্লোর করবো, অনেক কিছু দেখাবো। চলো। জোয়ান খাওয়া বন্ধ করবি? এই এসে থেকে জোয়ান খেয়ে যাচ্ছে। সো গাইস আমরা এখন যাচ্ছি 6th গেটের দিকে। তো আমার হেয়ারস্টাইল কেমন হয়েছে দেখো তোমরা বলো, কমেন্ট করে জানাও কেমন হেয়ারস্টাইল করেছে আমার। বল কেমন লাগছে আমাকে? ভালো লাগছে তো? কি গুজেছিস ওটা মাথায়? কি বলবো, যা ফুল পড়ে গেছে। সো গাইস আমরা হরিণালয়ের ভিতরে ঢুকে গেছি অলরেডি। এখানে অনেক কাজ হচ্ছে, মিস্ত্রি রয়েছে অনেক, তার মধ্যে দিয়ে আমরা ঢুকছি। তো তোমাদেরকে অনেক পাখি দেখাবো। দেখো এর ভিতরে পাখি রয়েছে অ্যাকচুয়ালি, চলো আমরা যাই কাছে। গাইস দেখো এখানে কত ম্যাকাও পাখি রয়েছে, দেখো এগুলো সব ম্যাকাও পাখি। আমি জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো বসে আছে, ডাকছে দেখো ওরা। একটা উল্টো হয়ে ঝুলছে, ওই দেখ খুঁটে খুঁটে খাচ্ছে। ও কি বার করেছে খুঁটে খুঁটে। গাইস এতগুলো কাকাতুয়া মনে হয় চিড়িয়াখানায়ও নেই। তোমরা দেখো কাকাতুয়া গুলোকে, দেখো কতগুলো কাকাতুয়া, প্রচুর কাকাতুয়া এখানে। কি মিষ্টি, ওইটাকে আমার সবথেকে বেশি মিষ্টি লাগে। কি সুন্দর ডানাটা মেলছে। দেখো বসে আছে ও, বসে এদিকেই দেখছে। কেমন একটা দাদুদের মতো দেখতে, বুড়ো দাদু যেন। দেখ গাইস এই একদম আমাদের সাথে দেখা করতে এসছে, দেখো তোমরা। তো গাইস দেখো তোমরা, এইগুলো যে রেডি হচ্ছে না, এগুলো সব অ্যানিমেল আসবে সব, তাই জন্য রেডি হচ্ছে। আর এখানে এরা যা চিল্লাচ্ছে গাইস, তোমরা দেখো এখানে কালো রাজহাঁসগুলোকে দেখো, কালো রাজহাঁস, দারুণ দেখতে রাজহাঁসগুলোকে। নাও দেখো তোমরা এবারে পুরো লাল চোখ ওর, দারুণ দেখতে পাখিগুলোকে। এগুলো আই থিঙ্ক সারস পাখি না গাইস, সাইন্টিফিক নাম আমরা জানি না, কিন্তু এগুলো সারস কিংবা বক জাতীয় পাখি। গাইস হাঁসগুলোকে দেখো, কি নাম এদের আমি জানি না, কিন্তু দারুণ দেখতে হাঁসগুলোকে। এখানকার হাঁস নয় এগুলো, দারুণ দেখতে। আর ওইখানে দেখো ভাই, পরিবেশটা এখানে দারুণ দারুণ লাগছে দেখতে। লাভলি ভিউটা অসাধারণ এসছে। বন্ধুরা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। One eternity later. সো বন্ধুরা আমাদের এখানে এসে হরিণালয় এসে তো খুবই ভালো লাগছে, ঠিক আছে। আর তোমরা যে ইকো পার্কে আসার সময় যে মানে টিকিট এন্ট্রি যেটা নেয় 30 টাকা করে, এখানেও কিন্তু সেম 30 টাকা করেই আছে। আমাদের দুজনের 60 টাকা করে নিয়েছে। আর আপাতত তোমাদেরকে এইগুলো তো দেখালামই, মাকাও দেখলাম, কাকাতুয়া দেখলাম, এই হাঁসগুলোকে দেখলাম। এইবারে হচ্ছে আমরা চলে যাব, পরে আরও অনেক কিছু হয়তো আছে, এখনো পর্যন্ত জানি না। তো চলো আমাদের সাথে থাকো আর আরও কিছু দেখতে থাকো, নতুন কিছু। গাইস পোস্টার অলরেডি চলে এসেছে, তোমরা দেখো এখানে এই জায়গাটা লেপার্ডের জন্য হবে, আর এই জায়গাটা হবে আই থিঙ্ক লায়নের জন্য। লায়নের পোস্টার আমি দেখছিলাম এখানে, হ্যাঁ দেখো এখানে লায়নের পোস্টার লাগানো রয়েছে। তো এই জায়গাগুলো রেডি হচ্ছে, তো তোমরা আসো এখানে দারুণ একটা চিড়িয়াখানা কয়েকদিনের মধ্যেই আমরা দেখতে চলেছি। ফাইনালি গাইস আমরা হরিণ দেখতে পেলাম, আর হরিণের কাছাকাছি এসেছি। দেখো তোমরা হরিণগুলোকে দেখো, এখানে পরিবেশটা খুব দারুণ। দেখো ওখানে একটা দল আছে যারা রেস্ট করছে, আর এখানে এরা পুরো আমাদের সামনে ঘুরছে। আই থিঙ্ক এই দুটো কাপেল, একটার পিছনে একটা যাচ্ছে, যেরকম তুই আসিস আমার পিছনে, বয়ে গেছে আমার তো, যেরকম দেখ
তুই তো আমার পিছনে আছিস, আমি তোকে পাত্তাই দিই না। তুই আমার পিছনে আসিস। তো গাইস তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। গাছগুলো খুব সুন্দর, এগুলো কি গাছ বললি? পাতাবাহারি না? হ্যাঁ, কালারিং পাতাবাহারি। দারুণ দেখতে গাছগুলোকে। দেখো খুব সুন্দরভাবে সাজাচ্ছে জায়গাটা, এখনো রেডি হয়নি। দেখো চারিদিকে শুধু মিস্ত্রি কাজ করছে। সো গাইস দেখো তোমরা হরিণগুলোকে দেখো, সব রেস্ট নিচ্ছে। যেরকম তুই সারাদিন ল্যাদ খেয়ে বসে থাকিস, হরিণের সাথে আমার তুলনা না। দেখ ওই জন্য পুরো তোর মতো। শোন, যদি করিস ওই শিং দেখেছিস তো, ওই শিং দিয়ে আমার এই ইনভিজিবল শিং দিয়ে তোকে গুটিয়ে দেবো আমি। তোমরা দেখো অনেক রকমের হরিণ রয়েছে এখানে, ওরা রেস্ট নিচ্ছে। আচ্ছা, এই হরিণটার নাম অ্যাকচুয়ালি বার্কিং ডিয়ার। দেখো এখানে সব ডিটেলস লেখা রয়েছে, বার্কিং ডিয়ার এই হরিণটার নাম। যাচ্ছে এই যে গাইস, তোমাদের ফাইনালি কাছ থেকে দেখাতে পাচ্ছি। দেখো রয়েছে, রেস্ট নিচ্ছে। দেখে মনে হচ্ছে ওটা পাথর পড়ে আছে। ঠিক ওরকম ভাবেই থাকে ওরা, যাতে ওই পাশে একটা, ওই পাশে একটা। হ্যাঁ ওখানে রয়েছে, ওখানে আরো দুটো রয়েছে, দেখাচ্ছি তোমাদের। 12 seconds later. কেমন লাগছে তোর এরকম আমাদের ইকো পার্কে এত সুন্দর একটা জিনিস হয়েছে? অবভিয়াসলি খুব ভালো লাগছে, এত কাছাকাছি এত সুন্দর জায়গা, এত কিছু পেয়ে যাচ্ছি আমরা। তাজমহল থেকে শুরু করে চিড়িয়াখানা থেকে শুরু করে সব এভরিথিং অল ইন ওয়ান যেটাকে বলে। তো তোমরা এসো বন্ধুরা, এই জায়গাটায় বন্ধুরা হিপোপটেমাস আসবে, তো ওই জন্য তৈরি হচ্ছে এই জায়গাটা, দেখে নাও। তো বন্ধুরা এখানে দেখো নেচার্স ক্যাফে রয়েছে, তো আমরা এখন এটাই যাব। তোমরা এখানে আসলে নেচার্স ক্যাফেতেও আসতে পারবে, আমরা এখন গিয়ে কিছু খাবো। সো বন্ধুরা, হরিণালয় ঘুরতে আসলে অবশ্যই তোমরা নেচার্স ক্যাফেতে ভিজিট করো। তাই আমি একটু মেনু কার্ডটা তোমাদের দেখিয়ে দিলাম, তোমরা মেনু কার্ডটা একটু ঠিকঠাকভাবে দেখে নাও, তাহলে তোমাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া থাকবে। ক্যাফের ইন্টেরিয়ারটা আমাদের বেশ ভালোই লেগেছে, তোমরা একবার দেখে নাও। পরিবেশটা খুবই সুন্দর আর ওখানের স্টাফদের বিহেভিয়ারও খুবই ভালো। সো বিকেল মানেই চা, আর দেখতে দেখতে আমরাও চা অর্ডার করে নিলাম। আর একটি চায়ের মূল্য এখানে 30 টাকা করে ছিল। তো খেলাম, চাটা দারুণ ছিল। তো তোমরা আসো, হাইলি রেকমেন্ডেড, খুব ভালো জায়গা, ভালো লাগবে তোমাদের। সো বন্ধুরা, চায়ের সাথে কিছু একটা খাবো না সেটা তো হয় না, তাই আমরা ফ্রাইড মোমো অর্ডার করেই দিলাম। দারুণ ছিল মোমোটা, অনেক বড় বড় জায়গার মোমোর থেকে ভালো ছিল, কম অয়েলি ছিল, তোমাদের ভালো লাগবে, অবশ্যই ট্রাই করো। সো বন্ধুরা, বনির খুব 2 in 1 খেতে ইচ্ছা করছিল, তাই ও এটা অর্ডার করলো। আমার যেহেতু ঠান্ডা লেগেছে, তো আমি একটুখানি টেস্ট করেছি জাস্ট, কিন্তু দারুণ ছিল আইসক্রিমটাও। তো এখানে আসলে তোমরা আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কসও পেয়ে যাবে। সো গাইস দেখো, আমরা এখন এই তাজমহলের সামনে রয়েছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, রাত হয়ে গেছে। এই যে ম্যাডাম অন্ধকারে ভূতের মতো দাঁড়িয়ে আছে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি, দেখে নাও তোমরা। সো গাইস, আমাদের ঘোরা কমপ্লিট হলো, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তোমাদের যদি এরকম নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর সাপোর্ট করো গাইস। তোমাদের জন্য এত করছি আমরা, তো একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু গল্প নিয়ে। চলো টাটা।